একটি বড় জঙ্গলে থাকত এক সদয় ভাল্লুক। সে প্রতিদিন আনন্দে বনভূমি ঘুরে বেড়াত, গাছের মিষ্টি ফল আর কচি মূল খেত, আর পাখিদের গান শুনে খুশি হতো। একদিন ঘুরতে ঘুরতে তার দেখা হলো একটি ছোট্ট বাচ্চা হাতির সাথে। প্রথমে হাতিটি একটু ভয় পেলেও ভাল্লুকটি হাসি মুখে বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু। তারপর তারা একসাথে খেলতে লাগলো, নদীর ধারে হাঁটলো, আর জঙ্গলে নতুন নতুন জায়গা ঘুরে দেখলো। সেদিন থেকে ভাল্লুক আর বাচ্চা হাতি দুজন হলো সেরা বন্ধু।